নমস্কার বন্ধুরা, টিকটক কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো চাল পটল। তার জন্য দেখুন আমি কি কি নিয়েছি। 50 গ্রাম দেখুন গোবিন্দভোগের চাল নিয়েছি। আর নিয়েছি দেখুন 250 গ্রাম পটল। আর নিয়েছি 3টে আলু। এই চালটা আমি ভালো করে একটু ধুয়ে নেব। এই চাল পটল কিন্তু বন্ধুরা বহু পুরনো একটি রেসিপি। গোবিন্দভোগের চালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কিছুটা জল দিয়ে 5 মিনিটের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। পটলগুলো এখন আমি ছুলে নেব। দেখুন পটলটা আমি এভাবে ছুলে নিয়েছি কিছু খোসা রেখে। এই দেখুন দু টুকরো করে নিয়েছি। মা বসো মা। ছেলের সাথে আমি দোকানে দোকানে ঘুরতে গেছিলাম, থামস আপ খেয়েছি। আমার মেয়ে আমাকে একটা জামা দিয়ে গেছে। কেমন আনন্দ করলেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। পটলগুলো দেখুন আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। আলুগুলো কেটে নেব। আলুগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। চাল পটল করার জন্য আমি কিছু মশলা নিয়েছি। জিরের গুঁড়োটা আমি নিয়েছি 1 চামচ, হলুদ 1/2 চামচ, ধনের গুঁড়ো 1/2 চামচ, গুঁড়ো নিয়েছি 1/2 চামচ। আর নেব হিং। দেওয়ার জন্য তেজপাতা, গোটা গরম মশলা। পটল আর আলু একসাথে আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ, একটু নুন,
আলু হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, তেলের মধ্যে একটু নেড়ে নেব, সামান্য একটু হিং, কেটে রাখা টমেটো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু জল, মশলাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটোগুলো বেশ সুন্দর গলে গেছে আর মশলাটাও ভালো করে আমার কষানো হয়ে গেছে। এই দেখুন ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। ধুয়ে রাখা গোবিন্দভোগের চালটা দিয়ে দিচ্ছি। দেখুন চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য, এবার আমি দিয়ে দিচ্ছি। চাল দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন চাল দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা খুব সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ বেরোচ্ছে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি, চাল পটল আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা আপনারা অবশ্যই নিরামিষ দিনে এভাবে একবার বাড়িতে চাল পটল আমার বৌমা আজকে চাল পটল করলো।
এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তবে আসি, টাটা।